হ্যালো, সবাইকে আমার চ্যানেলে ওয়েলকাম। গরিবপুর যাওয়ার পথে দেখলাম পরিবেশটা খুবই সুন্দর লাগতেছে, তো এই জন্য ক্যামেরাটা অন করে ফেললাম। এমন সুন্দর লাগার কারণ হচ্ছে সকালে অনেক বৃষ্টি হয়েছিল, তো এই জন্য একেবারে সব কিছু ঠান্ডা হয়ে গেছে আর কি। আর পরিবেশে যত ধুলাবালি ছিল সব কিছু একবারে মাটির সাথে মিশে গেছে, এই জন্য তো ক্লিন লাগতেছে। আসলে কিন্তু সবসময় এমন থাকে না। আমরা এখন মেঘনা ব্রিজের কাছাকাছি চলে এসেছি। বাইরে বৃষ্টি অনেক বেড়ে যাচ্ছে। এই দেখুন, আমরা এখন মেঘনা ব্রিজের মধ্যে উঠতেছি। তো বাইরের অবস্থা এখন আরো বেশি খারাপ, যদিও ক্যামেরাতে বেশি একটা দেখা যাচ্ছে না। এই দেখুন, এগুলো ক্যামেরাতে এসে পানি পড়তেছে। আমার টিশার্ট দিয়ে মুছে আবার করার চেষ্টা করেছিলাম, বাট বৃষ্টির হাত থেকে ক্যামেরাকে রক্ষা করতে না পারার কারণে আবারও পানি পড়ে গেল। বারবার চেষ্টা করে আমি ব্যর্থ, তাই আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, পরবর্তী ভিডিওতে দেখা হবে।